গুড মর্নিং সবাইকে, ওয়েলকাম টু বিন্দাস পরিন্দা। আকাশের ওয়েদার কিন্তু খুব সুন্দর। সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। আমাদের যা সকালের প্ল্যান ছিল সেগুলো সব খেটে গেছে। নিচে যাব, নিচে গিয়ে দেখব আমাদের কি কি প্ল্যান আপাতত, মানে কখন শুরু হবে এখন কিছুই বুঝতে পারছি না। সকালটা এখান থেকেই শুরু হলো। আশা করি তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কোথায় কোথায় যাচ্ছি আমরা। আমাদের বাইরের ওয়েদারটা দেখাই। এখানে আমাদের সবার গাড়ি পার্কিং করা আছে। তোমাদের একটু আগেই বলছিলাম না যে লাগেজগুলো বাঁধার খুব অসুবিধা হবে। আর এখানে দেখো, এটা হচ্ছে তোমার হোমস্টের এন্ট্রি গেট। আর এখানে বিভিন্ন রকমের গাছ সুন্দর করে সাজানো রয়েছে। বেশ ঢোকার সময় বেশ ভালো লেগেছিলো। আর এই যে বৃষ্টি কোনোভাবে থামার মানে সিচুয়েশান নেই, মনে হয় না যে থামবে। তোমাদেরকে ভিতরটা একটু দেখায়। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে সুন্দর দেখে। এই হচ্ছে তোমার ঢোকার জাস্ট সাথে সাথে এই ভিউটা সুন্দর। প্ল্যান তো ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির জন্য। তো এবার ব্রেকফাস্ট করে বিন্দু ব্যারেজ। ব্রেকফাস্টের জন্য আমাদেরকে বসতে পারে। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। এই যে রুটি আর হচ্ছে আলু দম, তার সাথে রয়েছে এই যে ফ্রুট স্যালাড। ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে বেরোবো। লাঞ্চ বলছি, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে এসেছে এবার চা খাওয়ার পর্ব চলছে। এই বাকি কি এরা কতজন কি শুয়ে পড়েছে? চাটা কে খাবে? খাবে না? 11টা বাজে, আমরা বেরোচ্ছি বিন্দুর উদ্দেশ্যে। এখান থেকে বিন্দু 5-7 কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। সবাই করে গাড়ি বের করে যাবেন। আর আমাদের যিনি হোমস্টে ওনার আছেন, তো উনিও আমাদের সাথে যাবেন। তো ফাইনালি আমরা সমস্ত কিছু প্যাক করে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে বিন্দু ব্যারেজ যাব, আরও যেসব জায়গাগুলো রয়েছে যেগুলো আমাদের মানে ঘুরতে আসার মেন উদ্দেশ্য ছিল, তো সেগুলো আমরা ঘুরবো। বৃষ্টি পড়ছে, বাট আমাদের ঘুরতে তো হবেই, বৃষ্টি হোক। তবে পাহাড়ে বর্ষাকালের সৌন্দর্যটা বেশ ভালো লাগে। তবে এখন সেরকম মানে বৃষ্টি সবে, বর্ষাকাল সবে শুরু হয়েছে। বেশি বর্ষাকালে আসলে একটা অন্য রকমের সমস্যা থাকতে পারে। তো আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছে অলরেডি। আমরা যাচ্ছি আমাদের আজকের প্রথম ডেস্টিনেশনে। তবে আমাদের মানে তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের যিনি হোমস্টে এখানকার মানে যেখানে আমরা রয়েছি, যিনি ওনার আছেন, উনি আমাদের সাথে আজকে যাচ্ছেন। বিভিন্ন রকম যে স্পটগুলো রয়েছে এদিকে, সেগুলো উনি আমাদেরকে মানে দেখাবেন, মানে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জন্যই এটা বেশ ভালো। এর আগেও ওনার সাথে কথা হয়েছিল যে ওই ওনার হোমস্টের পাশাপাশি যে জায়গাগুলো আছে যেগুলো আর কি হেঁটে ঘোরা যায়, সেগুলো উনি দেখাবেন বলেছিলেন। বাট ওয়েদারটা খারাপের জন্য উনি সেটা করতে পারেননি। আমরা ভেবেছিলাম হয়তো উনি আমাদের সাথে এখন আর যাবেন না, বাট উনি নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছেন, ইভেন উইদাউট রেনকোটে। তো এটা বেশ ভালো। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখা যাক আজকে নতুন নতুন ডেস্টিনেশন। वाह बेटा, बड़ा खूबसूरत नज़ारा है यार। পাহাড়ের এই প্রাকৃতিক পরিবেশ কিন্তু সত্যি অনবদ্য।
মানে কখন যে কি ওয়েদার আর কি রূপে ধরা দেবে প্রকৃতি, সেটা সত্যি দেখার মতো। সেই জন্যই বেরিয়ে পড়া, বারবার এই টানেই বারবার চলে আসা আমাদের, মানে অতটা দূর ডিস্টেন্স মানে পার করে আমাদেরকে আসতে হয় এর টানেই। এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, সকালের মতো অতটা হয়তো জোরে পড়ছে না, বাট হালকা হালকা পড়ছে। আর এই বর্ষাকালে একটা মানে সব থেকে ভালো মানে জিনিসটা হচ্ছে দেখার মতো, সেটা হচ্ছে কি রাস্তার বিভিন্ন জায়গাতে ওয়াটার ক্রসিং ছোট্ট ছোট্ট, যেগুলো বেশ মজা লাগছে। আমরা সেই জবের থেকে মানে শিলিগুড়ি থেকে যখন ডুয়ার্সের দিকে আমরা আসছিলাম, সেইখান থেকে শুরু হয়েছে এটা। একটু রিক্সি আছে রাস্তাটা, যেহেতু পিচ্ছিল হয়ে যাচ্ছে বর্ষার জন্য, বাট এই সৌন্দর্যগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর চারিদিকে যেহেতু বর্ষাকাল, সেই জন্য সবুজে ভরপুর, একটা প্রাণখোলা নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে এই মানে রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তবে বৃষ্টিটার জন্য একটু ব্যাঘাত ঘটেছে, তোমাদেরকে অনেক মানে বারবার বলছি, বাট বৃষ্টিটা বাদ দিলে কিন্তু দারুণ লাগছে। আর যেহেতু বর্ষাকালে এসেছি, তো বৃষ্টিটা হবেই অ্যাজ ইউজুয়াল, সেটাই মানে হবার কথা। চলো দেখি নেক্সট আমাদের জন্য কি ওয়েট করছে। তো বিন্দু যাবার পথে এই ভিউটা, অসাধারণ একটা ভিউ, বেশ ভালো লাগছে। বৃষ্টি পড়ছে তাই একটু সমস্যা হচ্ছে মানে ভিডিওগুলো করতে। অ্যাপেল স্টোন বলে, অ্যাপেল স্টোন, তাই তো জায়গাটার নাম? এটা জায়গাটার নাম হচ্ছে অ্যাপেল স্টোন। তো দারুণ জায়গাটা, অসাধারণ অসাধারণ। এই যে জায়গাটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে অ্যাপেল স্টোন পয়েন্ট। বেশ ভালো লাগলো, মানে সুন্দর একটা ঝর্ণা, মানে খুব ভালো লাগলো জায়গাটা। আমরা আবার এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে। এখন ঘড়িতে মোটামুটি তোমার 9:30 বাজে। আমাদেরকে এখান থেকে ঘুরে যাবার পরে আমাদেরকে ওখানে লাগেজগুলো প্যাকিং করতে হবে, মানে প্যাকিং সব রেডি আছে, সেগুলো গাড়িতে বেঁধে আমাদের বেরোতে হবে আজকে এই হোমস্টে থেকে। তো ব্রেকফাস্ট তো অলরেডি তোমাদের দেখালাম, করা হয়ে গেছে, যেহেতু জাস্ট আমরা লাগেজগুলো নেব আর এখান থেকে বেরাবো। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা রয়েছে, সেটাও আশা করি খুব সুন্দর হবে। আর তোমাদের আগেই বললাম যে বর্ষাকালে রাস্তাঘাট কিন্তু অসাধারণ লাগে, আর মাঝে মাঝে এই আকাশের মানে ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে, মেঘ ভেসে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে। এদিকটা সত্যি বেশ অন্যরকম, একটু রাস্তাটা ফাঁকা, লোকজন একটু কম রয়েছে, তবে বেশ ভালো লাগছে যেতে, যেহেতু বর্ষাকাল। আগেই বললাম তোমাদেরকে বারবার, চারিদিকে দেখো পুরো সবুজে ভরপুর হয়ে উঠেছে। আর বৃষ্টির জন্য আমাদের ক্যামেরাটা মানে বৃষ্টির জল পড়ে আবছা হয়ে যাচ্ছে বারবার, এটা একটা প্রবলেম, যেহেতু কভারটা লাগানো রয়েছে। সবাই বেশ মজা করে ঘুরছে, তোমাদেরকে হয়তো পুরোটা দেখাতে পারছি না। ভালো লাগছে সবাইকার, একটু বৃষ্টি পড়ছে, রেনকোট পরে সবাই এগিয়ে যাচ্ছি। এটাও একটা নতুন মানে অ্যাডভেঞ্চার বলতে পারো, বা আলাদা একটা মজা। তবে রাস্তায় একটু সাবধানে গাড়ি চালানোটা আমার মনে হয় বেশ ভালো, কারণ কি এমনিতে রাস্তা বর্ষাকালে খুব পিচ্ছিল হয়ে থাকে, সেদিকটা একটু মাথায় রেখে চলাই সবার ভালো। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের আরেকটা নতুন ডেস্টিনেশনে। এটার জায়গাটার নাম কিন্তু আমি জানি না, তবে কাকু বলেছে যে একটা ভিতরের দিকে একটু হেঁটে গেলে একটা সুন্দর ওয়াটারফলস রয়েছে। এই যে রাস্তা, এই রাস্তা ধরে আমরা সামনের দিকে যাব ওয়াটারফলসটা দেখার জন্য। একটু সাবধানে যেতে হবে, না হলে স্লিপ করতে পারে। ওই যে আর একটা ভাই সামনের দিকে আছে, কাকু সামনের দিকে আছে, আর পিছনে আর একটা ভাই রয়েছে। ওয়াও, বেশ সুন্দর তো জায়গাটা। এটা উনি আমাদেরকে যেটা বললেন যে উনি ওনার হোমস্টেতে যারা আসেন, উনি নিজে এসে এই জায়গাটা পার্টিকুলার মানে দেখান। বেশ ভালো লাগছে এই ওয়াটারফলসটা দেখে। তবে সামনের দিকে আমি আর এগোবো না, কারণ কি স্লিপ করতে পারি। বেশ সুন্দর একটা মুহূর্ত কাটালাম, আর বেশ কিছুক্ষণ আমরা এখানে এনজয় করলাম। এবার আমাদেরকে সামনের দিকে যেতে হবে।
যে রাস্তাটা আশা করি তোমরা বুঝতে পারছো, পুরোটা মাটির আর পাহাড়ের গা দিয়ে, আর সামনে ওই যে নিচে ওয়াটারফলসের জলটা নিচের দিকে নেমে যাচ্ছে। বিন্দু ব্যারেজ যাওয়ার আগে বিন্দু গ্রামের মধ্যেই এই জায়গাটা পড়ে, মানে ঢামনা জানা অসাধারণ একটা সুন্দর জায়গা। আর তার সাথে এই ওয়াটার ক্রসিংটা তো মানে ওয়াটার ক্রসিংটা জাস্ট অনবদ্য লাগলো আমার, খুব সুন্দর জায়গাটা। এখান থেকে আর বেশিক্ষণ না বিন্দু ব্যারেজ যাব, তবে রাস্তার এই ভিউটা কিন্তু দারুণ লাগলো। কি হলো? এদিকে যাবার নাই? বিন্দু না, আরেকটা আছে। হ্যাঁ, ওয়াও। আমরা চলে এসেছি বিন্দু ব্যারেজ। দেখে দেখো, বর্ষাকাল বলে এত সুন্দর লাগছে জায়গাটা, মানে প্রকাশ করা যাবে না ভাষায় বলে, অসাধারণ লাগছে। আর রাস্তায় তোমরা দেখলে বুঝলো সব জায়গাতে মানে বিভিন্ন রকমের মানে ছোটো বড়ো ওয়াটার ক্রসিং রয়েছে। আর এই হচ্ছে বিন্দু ব্যারেজ, যেটার জন্য আমরা মানে আসলাম দেখার জন্য। অসাধারণ ভিউ ভাই লাগছে আর দারুণ লাগছে, চারিদিকে তোমার সবুজে ঘেরা পাহাড়। কিন্তু একটা জিনিসের দিকে এখানে একটা গার্ড দেওয়া আছে, আমরা নিচের দিকে যেতে পারবো না, না যাওয়াটাই ভালো, যেহেতু এখন বর্ষাকাল তো জলের ফ্লোটা বেশি আছে। তো চলো এখানে আশপাশে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি আর ওখান থেকে বেরোই। বিন্দু ব্যারেজ আমাদের ঘোরা হয়ে গেল, আমাদেরকে এবার যেতে হবে হোমস্টেতে। সেখান থেকে আমাদেরকে লাগেজগুলো নিতে হবে, নিয়ে আমাদেরকে নতুন ঠিকানার উদ্দেশ্যে বেরোতে হবে। তো সেটা ভিডিও তোমরা আশা করি দেখতে পাবে পরবর্তী এপিসোডে। এখন মোটামুটি ঘড়িতে বাজে 12টা, এখান থেকে আমাদের যেতে সময় লাগবে। আমাদের তো সমস্ত কিছু লাগেজ টাগেজ গুছানোই রয়েছে, ওখান থেকে জাস্ট প্যাক করবো আর আমরা বেরিয়ে যাব। ওয়েদারটা কিন্তু এখন একটু স্টেবল আছে, মানে বৃষ্টিটা পড়ছে না, ভালো লাগছে, অনেকক্ষণ পরে বৃষ্টি পড়ছে না। মনটা বেশ বিভিন্ন রকম এই জায়গাগুলো দেখে সত্যি বেশ মানে মনটা ফুরফুরে হয়ে গেল।
খুব ভালো লাগছে। এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো কিন্তু সত্যি বেশ সুন্দর, মানে খুবই ভালো লাগলো। সকাল থেকে যে কটা জায়গা আমরা ঘুরলাম খুবই সুন্দর লাগলো। আর তার সাথে এই পাহাড়ি গ্রাম আর এই সৌন্দর্যটা কিন্তু সত্যি মানে কোথাও কিভাবে এক্সপ্লেন করব সেটা হয়তো খুব একটা সবসময় ভাষা খুঁজে পাওয়া যায় না। মন থেকে শুধু জাস্ট একটা কথাই আসে, ভাই অসাধারণ লাগলো, এই কথাটাই আসে। আর বাইকে করে এই যাওয়ার অভিজ্ঞতাটা কিন্তু বেশ ভালো লাগে। রাস্তার সামনে খারাপ ভালো সমস্ত কিছু রয়েছে, সেগুলোকে পার করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর বাড়ি থেকে বেরোনোটা এই মেন্টালিটি নিয়েই বেরোতে হয় আমাদেরকে। তবে একটু সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাওয়াটাই ভালো। তোমাদেরকে মানে অনেকবার বললাম এটা, আবার বিশেষ করে বর্ষাকালে পাহাড়ি রাস্তায় তো আরোই সাবধানতা অবলম্বন করা ভালো। তবে একটা জিনিস আমার বেশ ভালো লাগলো, এই পাহাড়ি গ্রামগুলো কিন্তু বেশ সুন্দর হয়, বেশ সাজানো গোছানো। আর বাড়ির চারপাশে কত রকমের গাছপালা থাকে, যেটা দেখতে খুব ভালো লাগে। বর্ষাকাল বলে চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, সবুজে ঘেরা বলে। একটা সুন্দর মুহূর্ত নিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী এপিসোডে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।